আসসালামু আলাইকুম। স্যামসাং স্মার্ট প্লাজা, বড়গোলা মোড়, বগুড়া। আজকে আমরা আপনাদেরকে যে বিষয় সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে স্যামসাংয়ের নিজস্ব টেকনোলজি টুইন কুলিং প্লাস। টুইন কুলিং প্লাস মূলত স্যামসাংয়ের নিজস্ব টেকনোলজি, যেটা স্যামসাং তাদের নন ফাস্ট ফ্রিজগুলোতে ব্যবহার করে থাকে। তো সেটা সম্পর্কে জানাবো যে এই টুইন কুলিং প্লাজে একটা ফ্রিজকে আপনি খুব সহজে 5টা মোডে কনভার্ট করে ফ্রিজটাকে কাজ করতে পারবেন। তো সর্বপ্রথম যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে আমরা বাম পাশে দেখতে পাচ্ছি ফ্রিজার অপশন আছে এবং মাঝখানে আছে ফ্রিজার কনভার্টার এবং ডান পাশে আছে ফ্রিজ অপশন। ফ্রিজার ফ্রিজার অপশনটা শুধুমাত্র কাজ করবে ডিপের জন্য। তো আমরা এখন যদি সামনের দিকে দেখি, এটা নর্মালি -19°C আছে। এখন ফ্রিজারে বাটনটা প্রেস করলে -19, -21, -23টা হচ্ছে সর্বোচ্চ ঠান্ডা হবে আপনার ডিপ চ্যানেলে, এবং -15°C হচ্ছে সর্বনিম্ন ঠান্ডা থাকবে। তো আমরা এটা স্বাভাবিকভাবে রেখে দিই। তো এরপরে যদি আমরা দেখি সেটা হচ্ছে আমাদের ফ্রিজ অপশন। ফ্রিজ অপশনের কাজটা হচ্ছে সেমভাবেই। এখানে 1°C অর্থ হচ্ছে সর্বোচ্চ ঠান্ডা এবং 7°C অর্থ হচ্ছে ঠান্ডাটা সর্বনিম্ন কম। আর এটা আমরা এখন স্বাভাবিক মোডেই রেখে দিই। স্বাভাবিক মোডেভাবেই এটা থাকবে এবং আমাদের এখানে ফ্রিজার কনভার্টার আছে। তো চলুন ফার্স্টে আমরা দেখে আসি যে ফ্রিজারের একটা অপশন আছে, সেটা হচ্ছে যে পাওয়ার ফ্রিজার। পাওয়ার ফ্রিজারের কাজটা হচ্ছে আপনার ডিপে যে পরিমাণ ঠান্ডা হচ্ছে সেই ঠান্ডাটাকে সে বাড়িয়ে দিয়ে আরও 2 ঘন্টা ঠান্ডাটা সে বেশি দিবে। মানে যে পরিমাণ ঠান্ডা হচ্ছে এর থেকেও বেশি ঠান্ডা দিবে সে 2 ঘন্টার জন্য। এবং সেম জিনিসটাই আপনি নর্মালের ক্ষেত্রেও পাবেন। নর্মালে 3 সেকেন্ড প্রেস করে ধরে রাখলে ইন্ডিকেটরটা আপনার পাওয়ার কুল অপশনে চলে আসবে এবং যে পরিমাণ ঠান্ডা হচ্ছে তার থেকে 2 ঘন্টা ঠান্ডাটা সে আরও বেশি দিবে। আপনি চাইলে এটা ম্যানুয়ালি বাইরে বের করতে পারবেন। বাটন প্রেস করে 3 সেকেন্ড ধরে রাখলে এটা অটোমেটিক বাইরে চলে আসবে। এবং আপনি যদি মনে করেন যে আমি এই অপশনটাকে অটোমেটিক কাজ করবে, তাহলে 2 ঘন্টা রেখে দিলে অপশনটা অটোমেটিক বাইরে চলে আসবে। আপনি আপনার চাহিদা মতো ফ্রিজকে 5টি মোডে কনভার্ট করে এক্সট্রা জায়গা তৈরি করতে পারবেন। আমরা প্যানেলের দিকে যদি দেখি তাহলে আমাদের এখানে ফ্রিজার কনভার্টার আছে, যেখানে আপনাকে 3 সেকেন্ড প্রেস করে রেখে দিতে হবে এবং আপনার এখান থেকে শুরু হবে স্যামসাংয়ের ফ্রিজ কনভার্ট মোডটা। তো আমরা যদি এখন দেখি যে 3 সেকেন্ড যদি প্রেস করে থাকি তাহলে -19° থেকে ইন্ডিকেটর সোজা চলে যাবে ফ্রিজ কনভার্টারের ভিতরে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ফ্রিজ অপশনে ইন্ডিকেটর জ্বলছে, মানে আপনার যে ডিপটা এখন আছে এই ডিপটা সম্পূর্ণরূপে নর্মাল হয়ে গিয়েছে। আপনি নর্মাল উপরেও পাচ্ছেন এবং নিচেও পাচ্ছেন। 3 সেকেন্ড ধরে রাখার পরে যখন আপনি আবার প্রেস করবেন, আপনি চাইলে আপনার নর্মালটাকে সম্পূর্ণরূপে বন্ধ করে দিতে পারবেন। দেখুন আমাদের ইন্ডিকেটরটা অফে চলে আসছে এখন। আপনি যদি চান যে ফ্রিজটাকে পুনরায় আপনি আবার অন করে নেবেন, তাহলে 3 সেকেন্ড ধরে রাখার পরে ফার্স্ট যে বিপ শব্দটা হবে তারপরে জাস্ট সিঙ্গেল যখন আপনি একটা প্রেস করবেন, সিঙ্গেল প্রেস করার পরে আমাদের অপশনটা সম্পূর্ণরূপে বাইরে চলে আসবে। দেখুন -19°C চলে আসছে, মানে আপনার ডিপটা ঠিক পূর্বের মতো আবার চলে আসছে এবং প্রতিটার মাঝখানে অবশ্যই 2 ঘন্টার বিরতি থাকবে। আচ্ছা, সেম জিনিসটাই যদি আমরা এখন ফ্রিজের অপশনে আছি। ফ্রিজের অপশনে আপনি উপরে একটা সুন্দর প্লাগ দেখতে পাচ্ছেন। যখন আপনার ফ্রিজে ইন্ডিকেটরটা প্লাগে আপনি দিবেন তখন আপনার নর্মাল মোডটা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। মানে আপনার ফ্রিজের যে সম্পূর্ণ স্পেসটা এটা আসলে কমে আসবে। শুধু ডিপটাই কাজ করবে এবং নর্মালটা বন্ধ হয়ে যাবে এবং ওখান থেকে প্রেস করলে আপনি আবার নর্মাল মোডে 2°C নিয়ে চলে আসতে পারছেন। এখন আমরা দেখব আমাদের ভ্যাকেশন মোডটা। ভ্যাকেশন মোডের কাজটা হচ্ছে ডিপটাকে নর্মাল করে এবং নর্মালটাকে সম্পূর্ণরূপে আপনি বন্ধ করতে পারবেন। সিস্টেমটা দেখুন যেখানে কিভাবে করা আছে। ফ্রিজার কনভার্টারে আমরা ফ্রিজ অপশনে গিয়েছি এবং আমাদের ফ্রিজ অপশনটা থেকে আমরা সম্পূর্ণ প্লাগে নিয়েছি, অর্থাৎ আমাদের নর্মালটা এখন বন্ধ হয়ে গিয়েছে। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে স্যামসাংয়ের এনার্জি সেভিং মোড। এনার্জি সেভিং মোডের কাজটা হচ্ছে আপনি চাইলে যে কোনো একটা চেম্বার ইউজ করতে পারবেন ঠিক পূর্বের মতো। এখানে আপনি ডিপটা বন্ধ রেখে শুধু নর্মালটা ব্যবহার করতে পারবেন, যার ফলে হচ্ছে যদি আপনার ডিপে কোনো কাজ না হয় বা আপনার যদি প্রয়োজন না হয় সেক্ষেত্রে আপনি কাজটা করতে পারবেন। তো আমরা মাঝখানে দিয়ে প্রেস করি এবং এটা আবার ঠিক পূর্বের মতো হয়ে যাবে, যেটা আমাদের নর্মাল ফ্রিজে আমরা অ্যাপ্লাই করে থাকি। সবাই ভালো থাকবেন এবং যে কোনো সমস্যা হলে অবশ্যই আমাদেরকে জানাবেন।